হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দক্ষিণ হওয়া ইউটিউব চ্যানেল থেকে পাখিদের ব্লগ। আমার আজকের ব্লগে নাচছে আমার অ্যারাবিয়ান। অ্যারাবিয়ান কি করে এত নাচ শিখলো? এই অ্যারাবিয়ান, কবে তুই নাচ শিখেছিস রে? এত চমৎকার করে পাখা দুলিয়ে ডানা দুলিয়ে তুই নাচছিস। কিরে, এটা কোন গান? এটা কি আলিফ লাইলা? হ্যাঁ, ওরকম আলিফ লাইলা কিন্তু ভয়ঙ্কর একটি গান। কিরে, এত নাচছিস কেন? কি হয়েছে? খুশি? হ্যাঁ, আমি অত খুশি, আমি অনেক খুশি। তুইও আমার সঙ্গে এত খুশি? আচ্ছা দেখি তো আমাদের এই এলভিনোটা কি করে। ওমা, ওরা দুজনেই তো ভীষণ রকম খুশি। কি হলো রে? নাচছে এলে ধুলে আমার লুটিনো এলভিনো, সব প্রতিটা খাঁচায় সবাই আজকে খুব খুশি। কেন? উলি পাপা, উলি পাপা, কি নাচছে